নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজ তোমাদের সামনে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা হয়তো অনেকেই জানে না। ওয়াশিং মেশিনে জামা কাপড় তো প্রায় অনেকেই কাছে, কিন্তু এটি খুলে যন্ত্রটি খুলে পরিষ্কার করতে হয়, তা না হলে দিনের পর দিন নোংরা জমে যায়। তাই আমাদের এই নেটটি খুলে পরিষ্কার করা উচিত। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমার পাশে থেকো। বাই বাই বন্ধুরা।